অমিত রায় পেশায় ব্যারিস্টার, বিলেত ফেরত, আর শখে কবি। সে বলে ফ্যাশনটা মুখোশ আর স্টাইলটা মুখশ্রী। অমিত একবার ঘুরতে গেল শিলং পাহাড়ে। সেখানে গিয়ে দৈবক্রমে পরিচয় হলো লাবণ্যর সঙ্গে। প্রথম আলাপেই ভালো লাগলো। তার মনে হলো লাবণ্য অতি বুদ্ধিমতী আর আত্মবিশ্বাসী। তাদের মধ্যে অনেক কথা হলো, ধীরে ধীরে প্রেম হলো, গভীর হলো ভালোবাসা। তাদের সম্পর্কটা বিয়ের আলাপ অবধি গড়ালো। কিন্তু তারা কেউ জানত না বিচ্ছেদ যে ছিল তাদের পরিণতি। আজ সকালে হঠাৎ খেয়াল গেল, আমার জানা সাহিত্যের ভেতর থেকে এমন একটা লাইন বের করি যেন মনে হবে এইমাত্র স্বয়ং আমিই লিখলাম। আর কোনো কবির লেখার সাধ্যই ছিল না। বের করতে পেরেছেন? পেরেছি। লাইনটা কি বলুন না। For God's sake, hold your tongue and let me love. দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবার দে আমারে অবসর। একটা সুখবর আছে লাবণ্য, মাসিমার মত পেয়েছি। এবার তুমি যদি অনুমতি দাও, তোমার নামটা একটু ছেঁটে দিব। দাও। তোমাকে ডাকবো বন্য বলে। বন্য? জানি, না না না, এই নামটাতেই হয়তো তোমার বদনাম হবে। তোমাকে ডাকবো বন্যা, কি বল? তাই দেখো, কিন্তু মাসিমার সামনে নন। কিছুতেই নয়। এসব নাম বীজমন্ত্রের মতো, কারো কাছে ফাঁস করতে নেই। এই রইল আমার মুখে আর তোমার কানে। আচ্ছা, বেশ। আমার ওই রকম একটা বেসরকারি নাম চাইতো। ভাবছি ব্রহ্মপুত্র হলে কেমন হয়। বন্যা হঠাৎ এলো তারই কুল ভাসিয়ে দিয়ে। নামটা সর্বদা ডাকবার পক্ষে ওজনে ভারী। ঠিকই বলেছ। তুমি তাহলে নামটা দাও, সেটা হবে তোমারই সৃষ্টি। আচ্ছা, আমি দেব তোমার নাম ছেটে। তোমাকে বলবো মিতা। চমৎকার। বন্যা, মনে ভাবছি এ নামে না হয় সবার সামনেই ডাকলে, তাতে দোষ কি? ভয় হয় এক কানের ধন পাঁচ কানে পাছে সস্তা হয়ে যায়। হে মোর বন্যা, তুমি অনন্যা, আপন স্বরূপে আপনি ধন্যা। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশি